আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের 3 in 1 একটি মিক্সার গ্রাইন্ডার দেখাবো। এখানে কিন্তু আমি দেখাবো একদম আদা রসুন পানি ছাড়া কি করে আপনি দেখেন একদম পেস্ট হয়ে যায় যে সেকেন্ডের মধ্যে। এত ভালো মিক্সার গ্রাইন্ডারটা, আর শুকনো জিনিসগুলোও কিন্তু অনেক সুন্দর নিখুঁতভাবে করা যাবে। মাংস কিমা করা যাবে, সকল কাজ আপনি এখানে করতে পারবেন। আর ভাইয়া কিন্তু দিচ্ছে ইএমআই এ কেনার সুবিধা। আর আপনার এত কুচি কুচি করে কাটা, নিখুঁতভাবে কাটা বা থ্যাতা করা পেশা পাটা দিয়ে খুব কষ্ট হয়ে যায়। তো চলুন দেখা যাক রমজান ভাই আমাদের জন্য কি নিয়ে এলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা আপনার যে প্রোডাক্টটা দেখাবো সেটা হবে একটা আপনার মিক্সার গ্রাইন্ডার, খুবই উন্নত মানের একটা মিক্সার গ্রাইন্ডার দেখাবো, যেটা হবে 3 in 1। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন 100% কিন্তু কপার মোটর। সেই উন্নত মানের একটা কপার মোটর কিন্তু আমাদের এখানে করা আছে, অনেক হেভি মোটর এবং মোটা তারের দেখতে পাচ্ছেন, সেইভাবে আমরা কিন্তু করে নিয়ে আসছি এটা। আর এটা 1 HP মোটর, মানে বুঝতে পারছেন 750 ওয়াট। অনেকে 1 HP মোটর বলতে বোঝাচ্ছে 1000 ওয়াট, কিন্তু আসলে 1000 ওয়াট না, এটা হলো আপনার 750 ওয়াট, মেড ইন ইন্ডিয়া 3 in 1। এটা কিংগো ব্র্যান্ডের খুবই উন্নত মানের একটা কিন্তু ব্র্যান্ডের আমরা ব্লেন্ডার মেশিন কিন্তু আপনাদের দেখাবো আজকে। এবং আমরা আজকে প্র্যাকটিক্যালি আদর্শ পেঁয়াজ করে আপনাদের দেখাই দেবো আসলে কত সুন্দর হয়, ঠিক আছে? তো আসলে যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিওটা টেনে দেখবেন না, আমাদের সাথে থাকবেন, আমরা একটু সময় নেব, আপনারা একটু কষ্ট করে দেখবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এটার ভিতরে আমরা দেখেন আমাদের এই যে ব্লেডগুলো দেখেন, খুবই উন্নত মানের ব্লেড, ঠিক আছে? এবং লকও আছে 3টার সাথে, এটা কিন্তু 3টা লক সিস্টেম করা আছে, যেটা অন্য কোনোটার এরকম নাই। যেমন আপনি এই দেখেন, এই যে আপনার এইগুলো আছে, আপনার যে বুশগুলো দেখেন, বুশগুলো কিন্তু দাঁতগুলো অনেক স্ট্রং লেভেলের, খুব হাই কোয়ালিটি দাঁত করা আছে। এবং দেখেন এখানে কিন্তু আপনার মোটরে, এই মোটরে কিন্তু আপনার 3টা লক আছে দেখেন। অন্যগুলো মোটরে কিন্তু এই 1টা 2টা 3টা লক আছে, আপনি এভাবে বসাই দিবেন, বসাই দিয়ে এটা লক করে দিবেন। দেখেন 3টা লক আছে, অন্য কোনো মোটরে কিন্তু এত হাই কোয়ালিটি লক দেওয়া নেই। তো আসলে আজকে আমরা আপনাদের একটু একটু কষ্ট দিব, আমরা একটু আদা রসুন পেঁয়াজ আজকে আপনাদের একটু করে দেখাই দিব, খুব ভালো মানের আদা রসুন পেঁয়াজ করে দেখাই দিব একটু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ নিছি, আদা নিছি, এগুলো কিন্তু আমি আপনাদের আজকে করে দেখাই দেবো আসলে এটা কীরকম কাজ করে না কাজ করে না। অনেকে হয়তো ভাবে যে এরকম ব্লেন্ডার এরকম দেখাই কাজ করে না, কিন্তু আজকে আমরা কোনো ট্রিপ করব না। ট্রিপ না করে কিন্তু আমরা ডাইরেক্টলি আমরা আপনাদের এই প্রোডাক্টটা আমরা আজকে দেখাবো যে আদা রসুন কীভাবে পেঁয়াজ হয়, এই পেস্ট হয়, এটা আজকে আমরা দেখাই দিব, ঠিক আছে? আমরা আজকে লাগাই দিলাম, এটা বসায় লক করে দিলাম, লক হয়ে গেল। এখন আমরা একটু চালাই দেখাবো, হয়তো আমাদের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদের একটু চালিয়ে দেখাই দেবো। বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে 1 মিনিটের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বর্ষর বিসমিল্লাহ। আপনারা হয়তো এটা নিচে নামাই নিবেন, কিন্তু আপনার ষোলো করবেন, ষোলো করলে কিন্তু আপনাদের এত শব্দ হবে না। আমরা জাস্ট একটু সামান্য করলাম, 30 সেকেন্ড হয় নাই, দেখেন আমাদের এটা কিন্তু পুরো পেস্ট হয়ে গেছে। আপনি কত আস্তে আস্তে দিচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন যে এত সংক্ষেপে, এত শর্টের ভিতরে এত তাড়াতাড়ি হওয়া আসলে ইম্পসিবল। অনেকে দেখা যায় আপনার ট্রিপ করে, একবার করে হয় না, পর আবার ভিডিওতে দেখায়, কিন্তু আমরা কিন্তু কোনো ভিডিওতে কোনো ট্রিপ করে নেই, ডাইরেক্ট দেখাই দিলাম যে এত সুন্দর আদা রসুন পেঁয়াজ একবার পেস্ট হয়ে যায়, একবার আনবিলিভেবল। দেখেন একদম পুরো পেস্ট হয়ে গেছে। তো এই জিনিসগুলো আসলে কি অনেকে দেখা যায় কি, আপনি মনে করেন এগুলো করে দেখা যায় কি, আপনি 1 মাস এটা একবার আপনি করে রেখে দেবেন। আর এই মোটরগুলো যদি কপার মোটর, যার কারণে সমস্যা মানে সময় কিন্তু খুবই কম লাগে। তো আসলে যারা এই প্রোডাক্টটা দেখছেন এবং যারা নিতে আগ্রহী, তারা কিন্তু খুব দ্রুত কালেক্ট করবেন, কারণ আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে কম আছে। তো এটার প্রাইস, এটার 1 বছরের গ্যারান্টি পাবেন, 1 বছরের যদি কোনো সমস্যা আমরা রিপ্লেস না হলে রিপ্লেস করবো। আর এটা দেখা যায় আপনি 1 বছরের জন্য আপনি তো নিচ্ছেন, আপনি নিতেছেন এটা একটা 5 বছর 7 বছর 10 বছর ইউজ করার জন্য, 1 বছর যার আমরা বিক্রিত সেবার একটা গ্যারান্টি দিচ্ছি। তো এই প্রোডাক্টটা যারা নেবেন আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমের ঠিকানা
ঠিকানা বলে দিচ্ছি। তো যারা এই প্রোডাক্ট নিতেছেন এটার প্রাইস হবে মাত্র 4200 টাকা। এই 4200 টাকার ভিতরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে করে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। আমাদের শোরুমের ঠিকানা 21, 22, 23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আমাদের আরেকটা শোরুম আছে যেটা 406, 407 যেটা নিউ সুপার মার্কেট অবস্থিত ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।